আমার কাছে তো শুধু তোমার ছবি আছে। ভাগ্যবান তো সেই যার কাছে তুমি আছো। এই গোটা পৃথিবীতে মানুষের সব থেকে বড় দুর্বলতা কি জানেন? মায়ার বাঁধনে পড়া। যে বাঁধন খোলা হয়ে থাকে একমাত্র মৃত্যুতে। তোমার মতো ছেলে বাবা মায়ের হোক, কিন্তু তোমার মতো স্বামী কোনো মেয়ের না হোক। কেউ যত্ন করে পাথরে ফুল ফোটায়, কেউ অযত্ন করে একজন ফুলের মতো মানুষকে পাথর বানিয়ে দেয়। পুরুষের চোখে মেয়েরা খারাপ, মেয়েরা দোষী, মেয়েরা বিশ্বাসঘাতক। কিন্তু এত খারাপের মাঝেও যদি কোনো মেয়ে আপনাকে খুব বেশি গুরুত্ব দেয়, খুব করে চায়, আপনাকে হারানোর ভয়ে কান্না পর্যন্ত করে দেয়, তাহলে ধরে নিতে পারেন ভালোবাসার অধ্যায়ে আপনি একজন ভাগ্যবান ব্যক্তি। আমি জানলে কষ্ট পাবো, তাই সে লুকিয়ে অন্য আরেকটা প্রেম করছে। দেখছো সে আমারে কতটা ভালোবাসছে। তোমাকে যখন মনে পড়ে ভেতরটা তখন ভীষণ হাহাকার করে। মন চাই তোমাকে দেখি নয়ন ভরে, কিন্তু আফসোস তুমি তো আজ অন্যের ঘরে। বউ কখনো স্বামীর কাছে প্রিয় হয় না, প্রিয় তো শুধু তার মা বাবা ভাই বোন। বউ তো শুধু প্রয়োজনের সাথী ছাড়া আর কিছুই না। একদিন তুমিও বলেছিলে আমারে ছাড়া তোমার কিছুই ভালো লাগে না। এখন তোমার সবই ভালো লাগে, শুধু আমাকে না। আমার মতন মানুষ কারো জীবনে না আসুক, আমি যে খারাপ এইটা ভেবে আমার থেকে মানুষ দূরে থাকুক। বিয়ে না হলে বুঝতামই না আমার মধ্যে এত ভুল, এত দোষ, আমি এত খারাপ। এই জগৎটা সুন্দর হইলেও এই জগতের মানুষগুলা বহুরূপী। আর বিরক্ত করব না তোমায়, কারণ তোমার ব্যবহারেই বুঝে গেছি তুমি কতটা ভালোবাসো আমায়। দুঃখ তো আমারও আছে, তবে করি না কোনো নালিশ। পুরা দুনিয়া দেখে মুখের হাসি, আর চোখের পানি দেখে শুধু বালিশ। এত করে বললাম তোমাকে আমি ভালোবাসি, এত করে বলার পরেও কি একটু মায়া হয়নি তোমার আমার প্রতি? একটু ভালোবাসতে ইচ্ছে হয়নি আমাকে? মেয়েদের প্রথম প্রেমিক হতে পারাটা সৌভাগ্যের। তারা প্রথম প্রেমিককেই সবটা উজাড় করে দিয়ে স্বার্থহীনভাবে ভালোবাসে। কিন্তু মানুষটা হয় ভুল, সম্পর্কটা কোনো না কোনো কারণে থাকে না। জীবনের প্রয়োজনে তাদের আরো প্রেমিক আসে, কিন্তু মনটা পড়ে থাকে সেই প্রথম জনের কাছে। আবেগের বশে তারা হয়তো বলে, সঠিক মানুষ পেলে শুধু প্রাক্তন কেন, পুরো অতীতটাকেই ভুলতে পারবো। আসলে তারা সঠিক মানুষের বুকে মাথা রেখেও প্রথম প্রেমিকের কথা ভাবে। তুমি তো শুকিয়ে যাওয়া ফুলের যত্ন নাও, আর এদিকে তোমার দেখার লাগে আমার এই হৃদয় শুকিয়ে যাচ্ছে। তুমি তো টেরই পাও না। হাজারবার ঝগড়ার পরেও যে তোমার কাছে বেহায়ার মতো ফিরে আসে, সে তোমাকে সত্যিকারেই ভালোবাসে। সবাই ঠকালেও তুমি ঠকাবে না, এটা ভেবে সব সময় নিজেকে অনেক ভাগ্যবতী মনে করতাম। ভাগ্যের কি পরিহাস, স্বার্থের দুনিয়ায় তুমিও স্বার্থের কারণে আমাকে ছুঁড়ে ফেলে দিলে। তুমি ছিলা একজন নিখুঁত খুনি, এমন ভাবে আঘাত করলা যার শব্দ কেউ শুনেনি, এত নিষ্ঠুর ভাবে ঠকাইলা যা কাউকে বলতেও পারিনি আমি। ভালো যদি নাই বাসতে পারো
তাহলে কারো জীবনে ভালোবাসা নিয়ে এসো না, কারণ ভালোবাসা মানুষকে ধ্বংস করে দেয়। মানুষটা যেহেতু প্রিয়, তার বিরুদ্ধে কোনো অভিযোগও নেই। জীবনে কেউ আমাকে আমার মতো করে বুঝলো না, না ফ্যামিলি, না প্রিয় মানুষ। আমি কি করে বুঝাই তোমায় যে তুমি ছাড়া আমার আর কেউ নাই? আমার ওই আল্লাহ জানে। তার কাছে মনে রাখতে আমি কতবার চাইছি তোমায়। মন ভেঙে যাওয়া মানুষটিকে কখনো আঘাত করো না, কারণ সে একটু ভালো থাকার জন্যই দ্বিতীয়বার তোমাকে ভালোবেসেছে। কে বলছে মুভ অন করা যায় না? জীবনে সঠিক মানুষ আসলে শুধু প্রাক্তনকে কেন, পুরো অতীতকেই ভুলে থাকা যায়। ভুলের মাঝে বসত আমার, ভুলের মাঝে বাড়ি, শত চেষ্টা করেও আমি দিতে পারলাম না কষ্টের নদী পারি। তুমি হলে অন্যের, আমি রইলাম একা, তোমাকে ভালোবেসেছি বলেই পেয়েছি আমি ব্যথা। যে বিষয়টা নিয়ে আমার ভয় হতো, আজ আমার সাথে সেইটাই হলো, তোমাকে হারিয়ে ফেলার ভয়। আমরা তো একে অপরকে কথা দিয়েছিলাম বলো, আমাদের মধ্যে ঝগড়া, মান অভিমান, ভুল বোঝাবুঝি যাই হোক সব মিটিয়ে নেব। তাহলে এখন কেন আমাদের পথ আলাদা হয়ে গেল? তুই আমারে ভালোবাসস না? ভালোবাসস তো, তাহলে তুই তোর অধিকার কাটা। তুই কেন অবিশ্বাস কইরা ভুল বুইজা আমারে অবহেলা করস? যার জন্য যুদ্ধে গিয়েছিলাম, মূলত তার তলোয়ারের আঘাতেই আমি আবারও খুন হলাম। রাখার মানুষ রাখতে জানলে থাকার মানুষ থাকতে বাধ্য। যার জন্য নিজের সবটা শেষ করে দিলাম, চোখের সামনে তাকিয়ে দেখলাম গড়ে উঠতে, আর দিন শেষে বলতেও দেখলাম তুমি কি করছো আমার জন্য। কেউ একজন আমারে কিছুটা সময় দিছিল, আর আমি ওইটা ভালোবাসা ভাইবা আজও বুকের বাম পাশে যত্ন করে আগলায় রাখছি। আমার হাসি কাইরা নিছো তুমি, কতদিন ধরে হাসি না, বুঝো কত কষ্টে আছি আমি। পৃথিবীতে এত মানুষ থাকতে একটা মানুষকে সারাদিন মিস করা, একটা মানুষকে সারাদিন ফিল করা, একটা মানুষকে নিয়ে সারাদিন কল্পনা করা এবং সারাদিনই তাকে ভাবনাতে আটকিয়ে রাখা, এই ব্যাপারটা সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর।